हेलो फ्रेंड्स, वेलकम बैक टू माई चैनल। आज আমি নিয়ে এসেছি আরেকটি অর্গানাইজেশন ভিডিও, ফ্রিজ অর্গানাইজেশন ভিডিও। আমি অনেক দিন থেকে ভাবছি যে ফ্রিজটা অর্গানাইজ করব, কিন্তু বিভিন্ন কারণের জন্য হয়ে উঠছিল না। তো অ্যাট লাস্ট আমি ফ্রিজটা অর্গানাইজ করতে পেরেছি, তো আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ফ্রিজটা হচ্ছে প্যানাসনিকের। তো আমি এটা কিনেছিলাম 2019 সালে। আর এটা হচ্ছে আপনার গ্রস ভলিউম হচ্ছে 268 লিটার আর স্টোরেজ ভলিউম হচ্ছে 239 লিটার। আমরা 3 জন ফ্যামিলি মেম্বার, তো আমাদের জন্য এটা ঠিকঠাকই। আর সবথেকে বড় কথা, আমি দিনে অনেকবার রান্না হয়, তো আমার খাবার আমি ফ্রিজে বেশি রাখি না, লেফট ওভার খাবার আমার বেশি থাকে না। তো আমি ফ্রিজে যতটুকু দরকার ঠিক ততটুকুই জিনিস রাখি, বাড়তি জিনিসটাকে ফ্রিজটাকে আমি ভর্তি করে রাখি না। তো আমি চেষ্টা করেছি যত নর্মালাইজডভাবে একটা ফ্রিজকে অর্গানাইজ করে রাখা যায়। তো এটা হচ্ছে আমার ফ্রিজের বাইরে এটা। আর এর উপরে একটা আমি ম্যাগনেট একটা লিস্ট বানিয়ে রেখেছি, এটা ম্যাগনেটের। তো এটা ফ্রিজের উপরে একদম খুব ইজিলি সুন্দরভাবে আটকে যায়। আর এখানে পেন আছে বিভিন্ন কালারের। আমার যে জিনিসগুলো ধরুন নেই বা দরকার বা কোনো রেসিপি যদি আমার লাগে, তো আমি এখানে লিস্ট আউট করে রাখি। ভুলে গেলে শপিংয়ের জন্য এখানে লিখে রাখি, তো আমার খুব তাড়াতাড়ি ব্যাপারটা সলভ হয়ে যায়। তো এটা আমার ডবল ডোরের, এটা হচ্ছে ফ্রিজ আর এটা হচ্ছে ফ্রিজের এটা ফ্রিজার, এটা ফ্রিজ। আর উপরে একটা নর্মাল একটা A6 পকেটওয়ালা একটা, এদিকে 3টে আর ওদিকে 3টে একটা কভার দেওয়া আছে। আর এই ফ্রিজের উপর একটা মানি প্ল্যান্ট বা কোনো সময় কোনো কিছু ডেকোরেশনের পিস আমি এখানে রাখি। তো এটা হচ্ছে আমার নর্মাল একটা ফ্রিজ। তো আমি চেষ্টা করেছি খুব নর্মালভাবে এটাকে অর্গানাইজ করার। তো চলুন কীভাবে ফ্রিজটা অর্গানাইজ করেছি আপনারা দেখুন। গোছানোর আগে আমার ফ্রিজের ভিতরের লুকটা একবার আপনাদের দেখিয়ে দিই। এইরকম অবস্থায় আছে এখন আমার ফ্রিজটা। তো চলুন আমি ক্লিন আপ করে নিই, করে জিনিসগুলো গুছিয়ে নিই। আমি একটি স্প্রে বটলের মধ্যে জল নিয়ে তার মধ্যে 1 চামচ ভিনিগার এবং একটা লেবুর রস দিয়ে একটা লিকুইড বানিয়ে নিয়েছি। সেইটা স্প্রে করে আমি একটা নর্মাল কাপড় দিয়ে আমি ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজটি আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। যত র্যাক ছিল সেগুলোও আমি আলাদা আলাদাভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন ভীষণ পরিষ্কার লাগছে, নিজেও দেখে খুব ভালো লাগছে। এবার চলুন ফ্রিজটাকে অর্গানাইজ করা যাক। ফ্রিজটি অর্গানাইজ করার জন্যে আমি অ্যামাজন থেকে কিছু অর্গানাইজার পারচেস করেছি, যেগুলো লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব। তো চলুন কি কি নিয়েছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি মূলত 2টো বড় বাস্কেট নিয়েছি, যার মধ্যে 3টি আলাদা আলাদা ছোট ছোট বাস্কেট আছে। আমি মূলত এগুলো আমার ভেজিটেবল বক্সটি সুন্দরভাবে অর্গানাইজ করার জন্য নিয়েছি। তাছাড়াও আপনি বড় বাক্সে বেশি আপনার ভেজিটেবল থাকলে আপনি রাখতে পারেন বা ফ্রুট রাখতে পারেন। তো আমি সেই কথা মাথায় রেখেই এইগুলো পারচেস করেছি।
উল্টোপাল্টা জিনিস কিনে লাভ নেই, যেগুলো মনে হবে যে আমার কাজে লাগতে পারে প্রপার, তো সেই রকমই জিনিস কেনা ভালো। আর কিছু সিঙ্গেল আমি বক্স পারচেস করেছি। এগুলোর ফেসিলিটি হচ্ছে এর ভিতরে যে হোয়াইট কালারের এই গার্ডগুলো আছে, যার ফলে এর মধ্যে কোনো ভিজে জিনিস থাকলেও সবজিগুলো ভালো থাকবে, জলের টাচ লাগবে না। তো চলুন এক এক করে আমার ফ্রুট বাস্কেট এবং সবজিগুলো অর্গানাইজ করে নিই। প্রতিদিনের রান্নার কাজকে আরও সহজ করার জন্যে আমি রসুন অনেকটা করে ছাড়িয়ে রাখি এবং ফ্রিজে স্টোর করে রাখি। তার জন্য আমি এরকম ধরনের একটা কাঁচের বোল নিয়েছি, আপনারা জারও নিতে পারেন এয়ারটাইট, তো তার মধ্যে করে রাখলে খুব ফ্রেশ থাকে। এই কন্টেনারগুলিতে আমি ডিম রাখি, দুটো বাস্কেটের মধ্যেই আমার রাখলেই হয়ে যায়। এটাই মোটামুটি 11টা থেকে 12টা করে ডিম ধরে যায়, তো আমার ইউজ করতে খুব সুবিধা হয়, একসাথে অনেকটা ডিম রাখা যায়। আর অনেকটা টমেটো আমি একসাথে কিনে রাখি, তো এমনি নর্মাল ভেজিটেবল বাক্সে রাখলে অনেক সবজির তলায় পড়ে যায়, যার ফলে নষ্ট হয়ে যায়। তো এরকমভাবে আলাদা বাক্সে রাখলে, মানে বাস্কেটগুলোতে থাকলে আমার টমেটোগুলো সেপারেট থাকে, অন্য সবজির সাথে মিশে যায় না, যার ফলে আমার অনেক দিন থাকে এবং খুব ফ্রেশ থাকে। এরকমভাবে আপনারা রাখতে পারেন। আর যে ছোট ছোট যা বক্সগুলো আমি দেখিয়েছিলাম, এর মধ্যে আমার সবজিগুলো আলাদা আলাদাভাবে আমি রাখি, একটার সাথে একটা টাচ হয় না, যার ফলে আমার খুঁজে পেতেও খুব সুবিধা হয়। আমাকে সবজির বাক্সের মধ্যে থেকে আলাদা আলাদা করে খুঁজতে হয় না এবং খুব সুন্দর ফ্রেশভাবে থাকে। একটা পচে গেলেও তার সাথে অন্যগুলোও পচে যাওয়ার সম্ভাবনা থাকে না, নষ্ট হয়ে যায় না। তো আমি এরকমভাবে রাখার চেষ্টা করেছি, যার ফলে সবজির বাক্সগুলো দেখতেও সুন্দর লাগে এবং জিনিসগুলো অনেক দিন ফ্রেশ থাকে। আপনারা এরকমভাবে চেষ্টা করে দেখতে পারেন। আশা করি যে আপনাদের ব্যবহার করার পরেও খুব ভালো লাগবে। এবার আমি বক্সগুলো ফ্রিজে অর্গানাইজ করে রাখবো। এই বড় বক্স দুটো আমি পাশাপাশি রাখলাম, তার পাশেও দেখুন অনেকটা স্পেস বেঁচে গেছে, সেখানে আমি এই দুটো কন্টেনার দেখুন কি সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমার সবজিগুলোও খুব সুন্দরভাবে থাকবে এবং আমার স্পেসটাও সেভ হবে। এবং উপরেও আমি ওই বাস্কেটগুলো রাখলাম। আমার আলাদা আলাদা পেতে কোনো অসুবিধা হবে না, আমি বাইরের থেকে দেখতেও পাচ্ছি, আবার আমার জিনিসগুলোও ভালো থাকছে। আর দেখুন আমার সবজির মেন যে বাস্কেটটা আছে, আমার এটা জাম্বু বক্স, যার কারণে আমার এখানে ওয়াটার বটলের স্পেসটা খুবই কম নেই। তো এই সবজির বাক্সটা অনেক বড়, তো এখানে আমি 6টাই ছোট ছোট বাস্কেট রেখেছি, তাছাড়াও এখনও 3টে বাস্কেট রাখা যাবে। তো আমি 6টা রাখার পরে আরও আমার কিছু এক্সট্রা সবজি থাকলেও আমি সাইডে রাখতে পারি, আমার কোনো অসুবিধা হয় না। আর এই সেকশনটায় আমি রসুন রেখেছি এবং আমার আটা রেখেছি, আর এটা হচ্ছে পনির। আর এই সেকশনটাতে আমার মূলত মিল্কের প্রোডাক্টগুলো থাকে, এখানে যেমন পনির থাকে, এখানে মিল্ক থাকে। আর আমি এখানটায় কিছু ফ্রেশ জুস রেখেছি, এখন গরমকাল বলে যাতে সবাই ফ্রেশ জুস পায় সেখানে, ওই জন্য রেখেছি। আর এখানে আমার ব্রেডের প্যাকেটটাও আমি রাখি। আর আমি এখানে
এখন যেমন আমার বাড়িতে দই থাকে, তো আমি দই রেখেছি, যখন যেমন জিনিস থাকে। তো মিল্কের প্রোডাক্টগুলো সব আমি, বা ফ্রেশ জুস এইগুলো এই সেকশনটায় আমি রেখে দিই। ফ্রিজের এই সেকশনটায় মানে ডোর সেকশনটায় আমি মূলত সস, বিভিন্ন ধরনের সস, যেমন সয়া সস, চিলি সস, কেওড়া ওয়াটার, আপনার কাসুন্দি, রোজ ওয়াটার, এই সমস্ত জিনিস বা কিছু জিনিস আমি কাঁচের বোতলে রাখি ফ্রিজে, যেমন বেসন, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো। তো এগুলো ফ্রিজে থাকলে খুব ভালো থাকে, তো আমি ডোর সেকশানে এটা রাখি। আর এখানে যেমন একটা ড্রাই নারকেল আমি রেখেছি, আর এটা আমার একটা মেডিসিন আমি বানিয়েছি বাড়িতে, তো সেটা আমি ফ্রিজে স্টোর করে রাখি। তো এইটা হচ্ছে আমার ফ্রিজের। আর এখানটায় আপনার হচ্ছে হিউমিডিটি কন্ট্রোলের একটা সেকশন আছে। আপনার যখন যেমন ওয়েদার থাকবে আপনি সেরকমভাবে কন্ট্রোল করতে পারেন। তো আমার এখন যেমন প্রয়োজন আমি সেরকমভাবেই রেখেছি। আর এটা হচ্ছে আমার উপরে ডিপ ফ্রিজ যেটা, তো উপরে আমি এখানে দুটো কভার রেখেছি। আমি নিচেও কভার দিই, কিন্তু আমি নতুন কভার দেবো বলে সেই কভারগুলো আমি এখন ইউজ করিনি। তো এখানেই উপরে সেকশানে কভার দেওয়া আছে। আর এটা হচ্ছে আমার একটা আইস বক্স, আর একটা হচ্ছে আইসক্রিম। আমার ফ্রিজে সবসময় আইসক্রিম থাকে, তো এই সেকশানে আমি আইসক্রিম রাখি। এগুলো আইসক্রিমের বক্স নিচে, একটা হচ্ছে চিকেন আছে আর একটা ফিশ আছে। এই কন্টেনারগুলো আমরা ফেলে দেবেন না, এগুলো খুব ভালো আপনারা ননভেজ স্টোর করে রাখার জন্যে। আর এটা হচ্ছে আইস প্যাক, এটা আমার ফ্রিজে সবসময় থাকে, কার কখন কি লেগে যায় না লেগে যায়, কি অসুবিধা হয়, তো এটা ফ্রিজে সবসময় আমার থাকে। আর ফ্রিজের এই ডোর সেকশানে আমি কিছু কন্টেনারে কিছু জিনিস রেখেছি, যেমন চার মগজ রেখেছি, তারপরে কাসুন্দি, কসৌরি মেথি রেখেছি, আরও কিছু মশলা আমি এখানে রেখেছি। তো যতটা সিম্পল রাখা যায় ততটা আমি চেষ্টা করেছি সিম্পল রাখার। এটা যেমন তেঁতুল রেখেছি, তেঁতুল বাইরে থাকার থেকে ফ্রিজে রাখলে অনেক দিন খুব ভালো থাকে, তো সেই জন্য রেখেছি। আর এগুলো হচ্ছে কিছু কিছু মশলা, এক্সট্রা মশলা, তো এগুলো ডিপ ফ্রিজে রাখলে অনেক দিন ভালো থাকে। বাইরে রাখলে যেমন ফাঙ্গাস লেগে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু ডিপ ফ্রিজে রাখলে আপনি যদি চান যে অনেক দিন কত বেশি মশলা পারচেস করে রাখতে চান, তো ডিপ ফ্রিজে রাখতে পারেন, ভালো থাকবে। আর আর কর্নারটায় আমি রেখেছি বেকিং সোডা আর বেকিং পাউডার। তো এইটা হচ্ছে আমার উপরের ফ্রিজের টোটালটার হচ্ছে ভিউ। এটা আমার উপরের ফ্রিজ, একদম সিম্পল, যতটুকু দরকার ঠিক ততটুকু, বাড়তি কিছু আমি রাখিনি। আর এটা হচ্ছে আমার নিচের ফ্রিজের টোটাল ভিউ। থ্যাংক ইউ ভিডিওটা দেখার জন্যে। আর আমি আশা করি যে আপনাদের একটু হলেও আমি মোটিভেট করতে পেরেছি ফ্রিজটা অর্গানাইজ করে রাখার জন্য। আসলে কোনো জিনিস সুন্দর করে গুছিয়ে রাখলে সেই জিনিসটা ব্যবহার করতেও খুব ভালো লাগে। তো এখন যখন পুরোপুরি ক্লিন হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, তখন ফ্রিজটা খুলতে, ব্যবহার করতে নিজেরও বাড়ির অন্যান্য মেম্বারদের খুব ভালো হয়। আর সুন্দর করে গুছিয়ে রাখলে কি জিনিসপত্র কম নষ্ট হয়। তো আপনারা চেষ্টা করবেন যে কোনো জিনিসই সুন্দরভাবে গুছিয়ে রাখার। তো আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। থ্যাংক ইউ।